হে গাইস হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি গুড্ডু ব্লগারজন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর আপনাদের সামনে আবার ফিরে এলাম। তো মাঝখানে কয়েকদিন যাবৎ কোনো ব্লগ তৈরি করা হয়নি। ফ্রেন্ডস, আমার প্রথম ব্লগ না বানানোর কারণ হচ্ছে, বন্ধুরা, আমি ব্লগ তৈরি করি যাই হোক না কেন, যেরকম করি না কেন, তো ব্লগ তৈরি করে ব্লগ এডিটিং, ভিডিও এডিটিং করে পোস্ট করতে অনেক টাইম লাগে বা অনেক সময় সাপেক্ষ এবং অনেক মেহনত করতেও হয়। তো ফ্রেন্ডস, এত কষ্ট করে আমি ভিডিও পোস্ট করি, তো ভিউজ আসে না এতটা, তো অনেক সময় ডিমোটিভেট হয়ে যায়, ভাবি আর ব্লগ করব না। তারপর আবার অনেক সময় ভাবি না, ব্লগটা কন্টিনিউ করলে ভালো হয়। তো এরকম করতে করতে তো অনেকটা সময় পেরিয়ে যায়, ব্লগ করা হয় না। আর আবার ভাবি যে আমি প্রতিদিন কী কন্টেন্ট নিয়ে ব্লগ তৈরি করব, যেহেতু আমাদের ছেলেদের ব্লগ প্রতিদিন সেই একই ডেলি লাইফের ব্লগ হয়তো অনেকেই দেখতে ভালোবাসেন না। তো বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এটাই প্রবলেম হয়। তো এরকম আরও অনেক কারণ রয়েছে। এবং বন্ধুরা, আপনারা জানেন যে মাঝখানে দুদিন, আজকে হচ্ছে সোমবার, মঙ্গল, হ্যাঁ মাঝখানে দুদিন বৃহস্পতিবার আমাদের বাঙালির সবথেকে মানে স্কুল লাইফের যে সবথেকে আমাদের বড় পুজো হচ্ছে সরস্বতী পুজো। তো সবথেকে আনন্দের দিন, যারা স্কুলে এই মুহূর্তে পড়ছে তাদের কাছে সবথেকে বড় এবং সবথেকে একটা কী বলবো, একটা সবথেকে আনন্দের মুহূর্ত একটা। তো তাদের কাছে সরস্বতী পুজো মানে একটা বিশাল ব্যাপার, এবং আমাদের কাছেও ঠিক তেমনই, যদিও এখন আমরা আর স্কুলে নেই, স্কুলের এখন বাইরে রয়েছি। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা ফ্যাক্টরিতে যেখানে বসতাম, আর যে ফ্যাক্টরিতে আমরা আড্ডা মারি প্রতিদিন, তো সেই ফ্যাক্টরিতে আমরা প্রত্যেক বছর সরস্বতী পূজা করতাম, বুঝতে পারলেন? তো এই বছর যে আমরা পুজোটা করব, তো এটা হয়তো আমাদের লাস্ট হতে পারে। কারণ পুজো যদি লাস্টও না হয়, এর পরের বছর থেকে যে আমরা যে প্রত্যেক বছর যে পুজো করতে গিয়ে যে আনন্দটা উপভোগ করতাম, বা সবাই মিলে যে পুজো এবং বিভিন্ন রকম ফিস্ট বলুন বা যাই বলুন না কেন, সেই সব আনন্দ মুহূর্তগুলো হয়তো আর থাকবে না। এরপরে হয়তো পুজো হলে হয়তো শুধু সিম্পল পুজো হবে, আর কিছু হয়তো হবে না। কারণ বন্ধুরা, সবথেকে আমাদের মানে কষ্টের বিষয় হচ্ছে, আমাদের যে সিন্টু ভাই বর্তমান যে ফ্যাক্টরি ওনার, সে ফ্যাক্টরি ছেড়ে দিচ্ছে, এবং ফ্যাক্টরি সে ছেড়ে দিয়ে এখন তার নিজের বাড়ি চলে যাবে। তার বাড়ি হচ্ছে রামনগর 2 ব্লকে কেশবপুর। তো সে তার বাড়ি ফিরে যাবে এবং সে সেখানেই তার নতুন বিজনেস হয়তো শুরু করবে। তো আমাদের যে একটা এতদিন আড্ডা মারার যে জায়গা ছিল, বা আমরা যেখানে বসে সবাই মিলে আড্ডা মারতাম, আনন্দ উপভোগ করতাম, সেই জিনিসটা হয়তো আর হবে না। তো তার জন্য খুবই মন খারাপ লাগছে। তো এই বছর হয়তো সরস্বতী পুজো কোনো রকম হয়ে এই বছর হয়তো লাস্ট হয়ে যেতে পারে। তো ফ্রেন্ডস, আমি আজকে দুটো ব্লগ বানাবো। একটা হচ্ছে আমাদের পুজোর যে শুরু হওয়ার আগে যেসব পরিক্রমা বা প্রস্তুতি পর্ব, সবগুলো আপনাদের দেখাবো। এবং আজকে যে এই ব্লগে আমি কন্টেন্ট করছি, যে কন্টেন্টটা নিয়ে করছি, সেটা হচ্ছে আজকে আমি একটা মোবাইল অর্ডার দিয়েছিলাম। আমার বাড়িতে যে আমার মিসেস রয়েছে, তার কাছে মোবাইল আজকে 2 থেকে আড়াই মাস হলো, তার কাছে কোনো মোবাইল নেই, মোবাইল খারাপ হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম যে আমি একটা ভালো মোবাইল, একটা দামিকের মোবাইল নিব, তো যাতে আমার এডিটিং করা বা বিভিন্ন কাজ করতে সুবিধা হয়। কারণ আমার যে এই মোবাইলটা দেখছেন বন্ধুরা, তো এর যে প্রসেসরটা রয়েছে খুবই স্লো, তার জন্য একটু প্রবলেম হয় আমার ভিডিও এডিটিং করতে বা ভিডিও ক্রিয়েট করতে প্রচুর টাইম লাগে। তো আমি ভাবছিলাম একটা নতুন মোবাইল নিব এবং এই মোবাইলটা আমি ওয়াইফকে দিয়ে দিব। কিন্তু বন্ধুরা, আমার যা রিকোয়ারমেন্ট আছে মোবাইলে, যেসব জিনিস আমি চাই, তো সেই সব রিকোয়ারমেন্ট অনুযায়ী মোবাইল দেখতে গেলে 40,000-এর উপরে চলে যাচ্ছে। তো এত টাকা আমার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব নয়। তো আমি লাস্ট পর্যন্ত একটা ওয়াইফের জন্য একটা মোবাইল অর্ডার দিয়েছি। যদিও আমার স্যামসাং মোবাইলের প্রতি এতটাই নেই, স্যামসাং নিব না ভাবছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত একটা স্যামসাং মোবাইল অর্ডার করেছি, স্যামসাং F23। তো আজকে তার ডেলিভারি ডেট আছে, আজকে আমার ওই মোবাইলটা আসবে। তো তার জন্য আপনাদের দেখাবো ওই স্যামসাং যে আমি মোবাইলটা অর্ডার করেছিলাম, ওটা আমি ইএমআইতে নিয়েছি। তো সেই মোবাইলটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। তো এটা একটা আমার ব্লগ হয়ে যাবে। তারপরে আপনাদের দেখাবো আমাদের সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখবেন এবং আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন। কারণ আপনারা ভালো মতনই জানেন যে আপনাদের সাপোর্ট ছাড়া যে কোনো ক্রিয়েটারের সামনের দিকে এগিয়ে যাওয়া খুবই অসম্ভব। তো আমি চেষ্টা করছি কন্টিনিউ ব্লগ করার জন্য, কারণ এই যে বললাম, আমার মাঝে মাঝে ডিমোটিভেট হয়ে যায়, কারণ ভিডিওতে তেমন ভিউস আসে না। তো খুবই খারাপ লাগে যখন ভিডিওতে প্রচুর ভিউস আসে না, কেউ কমেন্ট করে জানায় না কেমন হয়েছে বা কী হচ্ছে, কোনো রেসপন্স থাকে না ভিডিওতে, তখন একটু নিজের মধ্যে একটা আলাদা ফিল আসে। তো এইভাবে চলছে দিন, দেখা যাক কী হয়। আমি চেষ্টা করছি কন্টিনিউ ব্লগ করার জন্য। তো ফ্রেন্ডস, আমি আর একটু পরে স্ট্যান্ডে যাব। তো যিনি মোবাইল নিয়ে আসবেন, দেখা যাক। প্রথমে আপনাদের সেখানে, আমি যেহেতু ফ্লিপকার্ট থেকে আসছে, তো আমি সেখানেই আপনাদের মোবাইলটা একটু খুলে দেখিয়ে দিব, তারপর বাড়ি এসে আপনাদের একটা আনবক্সিং করে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওতে আপনারা কন্টিনিউ থাকবেন, সাথে থাকবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এসেছিলাম আমাদের নেপালের একটা বন্ধুর কাছে। তো তার মোবাইল দোকানে এসেছিলাম, সরস্বতী মোবাইল।
তো আমাদের মোবাইল চলে এসছে, এখন কোরিয়ার থেকে ফোন করেছিল। তো আমাদের ফোন আমাদের যে দীপুদা আছে তার ফলের দোকানে আমরা রেখে দিতে বলেছি। তো এখন গেলে আমরা ফোনটাকে আনবক্সিং করব। যদিও আনবক্সিং করা হয়ে গেছে, কারণ আমি চেক করে নিতে বলেছিলাম, ফ্লিপকার্ট থেকে এসছে যেহেতু বিশ্বাস নেই। তো গেলে আমাদের দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। ফ্রেন্ডস, আমরা এখন দীপুদার দোকানে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দীপুদার ফলের দোকান। তো আমাদের মোবাইল এসে গেছে। তো এখন এই ফোনটা আমরা ফ্যাক্টরিতে গিয়ে আনবক্সিং করে আপনাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। আমাদের এখানে সূর্য আছে, সূর্য এখন রশ্মি দিচ্ছে, আর একটু নিভে যাবে। তো চলুন বন্ধুরা। তো ফ্রেন্ডস, এখন আমরা মোবাইলটাকে ওপেন করছি, বক্সটা। তো এই হচ্ছে আমাদের মোবাইল, এটা ডিপ গ্রিন আছে। তো মোবাইলটা আমরা এখন সাইডে রাখছি। এর ভিতরে চার্জার দেয়নি বন্ধুরা, এখন প্রায় মোবাইলের চার্জার কেটে নিচ্ছে কোম্পানি ভিখারি হয়ে গেছে। এখানে দিয়েছে সিম টুল কিট, সিম ইজেক্টর। এর ভিতরে কি দিয়েছে, এর ভিতরে একটি ডাটা কেবল আছে টাইপ সি। আর কিছু নেই, এর ভিতরে কিছু পেপার দিয়েছে, পড়ার মতন এখন সময় নেই। তো এগুলো এখন সাইডে রাখছে। এর ভিতরে কিছু আছে না, নেই। তো ফ্রেন্ড, এখন আমরা উপরে পেপারটাকে তুলে ফেলবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দর, কালারটা খুব হেভি। এটা হচ্ছে প্লাস্টিকের বডি আছে। তো আমরা এখন এটাকে অন করব বন্ধুরা। যদিও আমার স্যামসাং নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, লাস্ট পর্যন্ত সেই স্যামসাংয়ে নিলাম, একটা টাইট বাজেটের উপর, টাইট প্রসেসর দেখে। তো এটা 6GB ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন। এখন মোবাইলটা অন হচ্ছে, বুট হচ্ছে। তো এখন স্টার্ট হয়ে গেল, এবার আমরা সেটিংগুলো কমপ্লিট করে নিই। তো ফাইনালি আমাদের মোবাইল ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সমস্যা হচ্ছে, এখানে প্রচুর এক্সট্রা অ্যাপ দিয়েছে যেগুলো আমাদের দরকার নেই, কিন্তু মনে হচ্ছে আনইনস্টল করা যাবে। এগুলোকে করা যাবে। এই যে দেখুন, আনইনস্টল অপশন এসছে, এখন করবো না যদিও। তো বর্তমান আমরা ক্যামেরাটা আগে ফাইনালি আগে দেখবো। এই হচ্ছে ক্যামেরা, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরার কোয়ালিটি। তো আপনাদের কিছু ছবি আমি তুলে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা 10x পর্যন্ত জুম আছে। তো ফ্রেন্ডস, আপনারা এতক্ষণ দেখলেন যে আমি যেসব ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরেছি এই স্যামসাং F23 থেকে তোলা। তো সেই সব ছবি আপনারা তো নিশ্চয়ই দেখলেন। এবার বলি আপনাদের এই মোবাইলের ফুল ডিটেলস আমি রিভিউ দিব, কারণ আমি এতক্ষণ বাড়ি এসে আমি মোবাইলটাকে খুব দেখেছি এবং বিভিন্ন রকম টেস্ট করেছি, যেটা আমার অভিজ্ঞতায় আমি সেইভাবে আমি দেখেছি মোবাইলটা। তো অ্যাকচুয়ালি আমার ফোন তো নেওয়ার ছিল, দামিকের ফোন নেওয়ার ছিল, কিন্তু আর নেওয়া তো হলো না, যেহেতু এত টাকা এখন অ্যাফোর্ড করতে পারবো না। তার জন্য একটা মিড রেঞ্জের মোবাইল নিয়েছি। আমি দেখছিলাম যদি আমার উপযোগী হয় আমি ইউজ করলাম, না হলে আমার ওয়াইফকে দিয়ে দিব। তো বর্তমানে আমি এখন কনফিউশনে রয়েছি। তো আরও কিছু আমার টেস্ট করা বাকি রয়েছে। তো আমি যেটুকু আমি ফোনের মধ্যে টেস্ট করছি সেটা আপনাদের বলছি বন্ধুরা। এই যে ফোনটা দেখছেন, পুরো ম্যাট ফিনিশ, 6.6 ইঞ্চি মোবাইল। আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্কার্ভ রয়েছে চার সাইডে, আপনারা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন, খুবই কম এবং খুবই ভালো। এবার বলি এই ফোনের ভিতরে যে স্পেসিফিকেশন রয়েছে, এটি হচ্ছে বন্ধুরা কোয়ালকম সিপিইউ রয়েছে, কোয়ালকম স্ন্যাপড্রাগন 750G। তো এর রিয়ার ক্যামেরা যে রয়েছে 50 মেগাপিক্সেল প্লাস 8 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল। তো 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স রয়েছে, তো ম্যাক্রো লেন্সের জন্য ওটা। আর সামনে যে ফ্রন্ট ক্যামেরা রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে 8 মেগাপিক্সেলের। তো এটা আমি নিয়েছি 6GB ভেরিয়েন্টের 128GB। তো ফোনটা মোটামুটি ওভারঅল ভালো, কারণ আমি অ্যাকচুয়ালি জানতাম যে, বা আমি আগে যে সব ফোনগুলো আমি দেখেছি স্যামসংয়ের ব্র্যান্ডের কী হয়, আপনি যত দামিকের ফোন কিনুন না কেন, সে কিছুদিন পর ইউজ করার পরে প্রচুর স্লো হয়ে যায়। স্যামসংয়ের যে সফটওয়্যার কোয়ালিটি ওটা প্রচুর ডাউন হয়ে যায়। তো আশা করি এই ফোনে এতটা হবে না, কারণ এখনকার যে স্যামসংয়ের ফোন অনেক আপডেশন হয়েছে, তো সফটওয়্যারের দিক থেকেও ডেভেলপমেন্ট হয়েছে। এবার বন্ধুরা বলি, এই যে ডিসপ্লেটা দেখছেন, আপনাদের মনে হবে না এটা অ্যামোলেড ডিসপ্লে নয়। আপনারা দূর থেকে দেখলে বা এমনি দেখলে মনে হবে যে এটা অ্যামোলেড ডিসপ্লে। অ্যাকচুয়ালি বন্ধুরা এটা হচ্ছে স্যামসাংয়ের TFT ডিসপ্লে, ঠিক আছে। তো সাধারণত TFT ডিসপ্লে এতটা খাস হয় না, কিন্তু স্যামসাংয়ের যে কোয়ালিটি তার সম্পূর্ণ আলাদা। এবং আপনারা ব্রাইটনেস যদি চেক করেন, ব্রাইটনেস দেখতে পাচ্ছেন, হাই ব্রাইটনেস
দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো ওভারঅল আমি যেটা ফোনে চেক করেছি, তো ক্যামেরাটাকে আমি এক সাইডে রাখছি, ক্যামেরার ব্যাপারটা আমি পরে বলছি। তো এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফোন এবং এতে 5G কানেকশন রয়েছে বা 5G সাপোর্ট রয়েছে এবং 12টা ব্যান্ড কানেকশন সাপোর্ট করে এই মোবাইলে, ঠিক আছে। 5000 mAh ব্যাটারি রয়েছে। তো ওভারঅল দেখতে গেলে খুবই ভালো ফোন এবং আমি অনেকক্ষণ ফোনটাকে ইউজ করার পরও আমি যখন দেখি কোনো হিটিং ইস্যু নেই, ফোনটা এত তাড়াতাড়ি যে হিট হয়ে যায় বা আগেকার স্যামসাং যেরকম একটু ঘাঁটলেই ফোন এত হিট হয়ে যেত, ফোনে হাত দেওয়া যেত না, তো সেরকম কোনো ইস্যু নেই। ফোনটা নর্মাল হিট টেম্পারেচার থাকে। এবার বলি, আপনারা যদি কোনো সময় কোনো ইউটিউবে আপনারা বিভিন্ন রকম রিভিউ দেখেন, তাতে বলে AnTuTu স্কোর, যে সব স্কোর বিভিন্ন বেঞ্চমার্কের স্কোর দেখায়। অ্যাকচুয়ালি বন্ধুরা, ওই সব জিনিস যদি আপনারা লক্ষ্য করেন যে AnTuTu স্কোর হাই থাকলে যে মোবাইল ভালো হবে বা হবে, সেরকম কোনো কথা নেই। আমার মতে যেটা আমি বলি, আমার ওপিনিয়নে বলছি, কারণ আমি অনেক মোবাইল দেখেছি যে AnTuTu স্কোর বেশি থাকলেও মোবাইলের পারফরমেন্স এত ভালো থাকে না। অনেক মোবাইল রয়েছে আমি দেখেছি। তো সেহেতু আমি বলবো, আপনারা মোবাইল যদি কোনো সময় কিনতে যান বা আপনাদের মতে কী মোবাইল নিব বা এইসব যদি চিন্তাভাবনা থাকেন, তো আপনারা রিভিউ দেখুন ভালো। যেই সব জিনিসগুলো আপনারা পয়েন্ট নোট করবেন, আপনাদের নিড কী বা আপনি কেন বা মোবাইলটা কী ধরনের মোবাইল নেবেন বা আপনার কী কাজের জন্য মোবাইল নেবেন, এটা আগে চিন্তা করবেন, ঠিক আছে বন্ধুরা। তো আমি যেরকম এটা নিয়েছি, আমার ওপিনিয়ন ছিল যেটা যে আমার প্রসেসর ভালো দরকার, যেহেতু আমি এডিটিং করি, তো প্রসেসর হাই প্রসেসর দরকার, কিন্তু এত টাকা অ্যাফোর্ড করতে পারিনি। তো আমি মিড রেঞ্জের মধ্যে দেখলাম যে আমার প্রসেসর দিক দিয়েও ভালো, ব্যাটারি ব্যাকআপও ভালো এবং এটা একটা ইন্ডিয়ান ফোন এবং 12টা ব্যান্ড কানেকশন এটা সাপোর্ট করে 5G। তো এই মিড রেঞ্জের মধ্যে 5G খুবই ভালো সেট এবং সাউন্ড কোয়ালিটি দেখলাম খুবই ভালো। এবং যেটা আমি দেখেছি, আমার এই যে মোবাইলে, যেটা আমি বর্তমানে ভিভোতে আমি ভিডিও রেকর্ড করছি বা ভিডিও এডিটিং করছি, বা এতদিন পর্যন্ত যে ব্লগ করে আসতাম এই মোবাইলে, ভিভো মোবাইলে যেটা আপনারা দেখছেন, যে মোবাইল থেকে আমি শ্যুট করছি, তো আমি একটা ভিডিও একই ধরুন 4K-তে আমি আমার ইনশর্ট, যেটা আমি যে অ্যাপ্লিকেশনটা ইউজ করি, তো যখন আমার দুটো মোবাইলে যখন আমি একই ভিডিও একই এমবিতে যখন ভিডিও সেভ করি এডিটিং করার পর, দেখলাম আমার এই স্যামসাংটা খুব তাড়াতাড়ি হচ্ছে ভিভোর থেকে। তো এটা একটা আমার পক্ষে যেমন প্লাস পয়েন্ট। তো এইভাবে আপনারা নিজেদের নিড কী সেটা আগে দেখুন, তো সেই হিসাবে মোবাইল কিনুন। তো আমার ওভারঅল একটা সেট ভালো দরকার ছিল, যে ক্যামেরা এত একদম যে খাস দরকার সেরকম ক্যামেরা না হলেও আমার চলতো। তো আমি তার জন্য এটা আমি দেখলাম। এটা এমন নয় যে এটা এতটাই খারাপ ক্যামেরা। এই মিড রেঞ্জের মধ্যে এখন এর থেকেও হাই কোয়ালিটি ক্যামেরা আপনারা পেয়ে যাবেন, কিন্তু হাই কোয়ালিটি ক্যামেরা পেলে হয়তো দেখবেন অন্য দিক দিয়ে আপনার প্রসেসর কম, বা এর যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এতে আপনার হেডফোন জ্যাক রয়েছে, চার্জার দেয়নি অবশ্য, হেডফোন জ্যাক রয়েছে। আপনার দুটো সিম আপনি একসঙ্গে ইউজ করতে পারবেন, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, হাইব্রিড সিম স্লট নয় এটা। তো ফ্রেন্ডস, আর একটা বড় জিনিস হচ্ছে এই ফোনে হচ্ছে সিকিউরিটি আপডেট যেটা দিয়েছে স্যামসাং কোম্পানি থেকে, যেটা বলা হয়েছে এটা 3 বছর সিকিউরিটি আপডেট দিয়েছে। তো এটা একটা খুবই প্লাস পয়েন্ট। তো আমি 3 বছর, হয়তো আপনারা বলবেন যে 3 বছর সিকিউরিটি আপডেট এত বড় ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে বড় ব্যাপার, কারণ আমরা যারা মধ্যবিত্ত, যারা আমরা একটা ফোন নিই, কোনো রকম একটা আমরা ভাবি যে একটা মোটামুটি একটা ভালো ফোন নিব, এই চিন্তাধারায় যে যারা ফোন নেয়, তো তারা চায় যে যতদিন ফোনটা চলছে কোনো রকম চালিয়ে নিয়ে যাবে। তো এরকম টেন্ডেন্সি আমাদের মধ্যে থাকে, কিন্তু অ্যাকচুয়ালি যাদের যেটা ফোন ইউজ করা বা ফোন চেঞ্জ করা যেটা ফ্যাশন, তো তাদের কাছে এটা কোনো বড় ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে এটা একটা প্লাস পয়েন্ট, খুবই ভালো। তো দেখা যাক, ওভারঅল দেখলাম সেটা মোটামুটি চলবে। তো আমি এখনও কনফিউশন আছি, ওয়াইফকে দিব না এটা আমি ইউজ করব। তো আমার ব্লগ করার ক্ষেত্রে যদি আমি দেখি যে আমার কোনো প্রবলেম হচ্ছে, তো আমি সেটা ওয়াইফকে দিয়ে দেবো। প্রবলেম বলতে একটা জিনিসই হতে পারে ক্যামেরার দিক থেকে, কিন্তু আমার ফোনটাকে খুবই ভালো লেগেছে, কারণ ফোনের যে স্টাইল বা ফোনের যে লুকিং খুবই সুন্দর এবং ফোনের যে পারফরমেন্সও খুব সুন্দর বন্ধুরা, আমি দেখেছি। তো এটা আরেকটা জিনিস যেটা আমার মনে হলো, আমার পক্ষে আমার এই ভিভো ফোনে ইনবিল্ড আপনার ফিঙ্গারপ্রিন্ট ছিল, তো এটা একটা সাইটে রয়েছে, তো এটা একটা আমার পক্ষে কেমন একটা প্রথম অড লাগছে, কিন্তু এটা অভ্যেসে পরিণত হয়ে যাবে যদি আমি ফোনটা ইউজ করি। তো আমি এর আরেকটা রিভিউ দিব, সেটা হচ্ছে আমি কিছুদিন ইউজ করার পর, মিনিমাম 1-2 মাস 3 মাস ইউজ করার পর আপনাদের আরেকটা রিভিউ দিব, কারণ স্যামসাং কোম্পানির যে প্রবলেমটা সবথেকে বড় ইস্যু আমার যেটা মনে হতো, বা সবার কাছে এটা বড় ইস্যু, যত দামিকের ফোন নেন না কেন, আগে যে ফোনগুলো ছিল আপনি যত দামিকের নেন না কেন কিছুদিন ইউজ করার পর ওটা স্লো হয়ে যেত। তো এই জিনিসটা আমি দেখব, কারণ এতে আরও অনেক অ্যাপ ইনস্টল করতে বাকি রয়েছে। আমার তো এই ভিভো ফোনে যেটা আমি ভিডিও রেকর্ডিং করছি তাতে তো অ্যাপের ভর্তি, যেহেতু আমি এডিটিং করি, বিভিন্ন রকম অ্যাপ ইউজ করি। তো দেখুন, এবার আপনারা যদি চিন্তাধারা করেন যে এই সেটটা নেবেন, নিতে পারেন। যদি আপনাদের নিড থাকে যে আমার ওভারঅল সব কিছু ভালো দরকার, তো এই ফোনটা আপনাদের জন্য বেস্ট হবে। তো আপনাদের জন্য যদি আপনারা ভাবেন না আমরা স্পেসিফিক শুধু ক্যামেরার জন্য নিব, বা যদি স্পেসিফিক ভাবেন যে আমি এটা ব্যাটারির জন্য নিব, তো আপনাদের জন্য এই ফোন নয়, সোজা কথা। তো আপনারা যদি
এই ফোন নিতে চান নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন ফ্লিপকার্টে আপনাদের অফার চলছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। পরের ভিডিওতে আপনাদের দেখা হচ্ছে। আমি আরেকটা ব্লগ শুরু করবো আজকে বিকেল থেকে, আমাদের সরস্বতী পূজার প্রস্তুতি করবো। তো তার জন্য আমি আবার ব্লগ করবো, দেখি যদি চেষ্টা করবো আমি এতে এই মোবাইল থেকে ব্লগ করা। তো আপনারা দেখতে পারবেন যে আমার যে আগে যে ভিডিও কোয়ালিটিগুলো বা এখন এই মোবাইলে যদি আমি ভিডিও করি তো তার কোয়ালিটি কেমন আসছে, তো আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। বা আপনারা যদি কেউ চান যে আমি ভিডিও এডিটিং করবো বা ব্লগ করবো, একটা মোটামুটি মিড রেঞ্জে একটা মোবাইল নিয়ে কাজটা চালাবো, যদি এই কথা ভাবেন, যদি মনে করেন, তো আমার পরের ভিডিওগুলি আপনারা দেখবেন, তো আপনারা নিশ্চয়ই তার উত্তর পেয়ে যাবেন। তো বর্তমানে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।